আসসালামু আলাইকুম বিয়াস ইওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল থাইল্যান্ডের শামি ব্র্যান্ডের 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের বক্স সিলিং ফ্যান, এবং সাইজটা হবে 14 ইঞ্চি সাইজ, 14 ইঞ্চি সাইজের বক্স সিলিং ফ্যান। যারা বাসা এবং কি অফিসে ডেকোরেশন করেন সিলিংয়ে, তারা অবশ্যই এই সিলিং ফ্যান লাগাতে পারেন, বক্স সিলিং ফ্যান শামি ব্র্যান্ডের। দর্শক তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো, 0173133176401938818 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল থাইল্যান্ডের শামি ব্র্যান্ডের 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি বক্স সিলিং ফ্যান। অনেক ভাই বলছেন যে ভাই আপনারা কিছু বক্স সিলিং ফ্যানের ভিডিও করেন, চাই আপনাদের অনুরোধে ভিডিওটা করলাম। দর্শক এটা আপনাদের যারা বাসায় বা ডেকোরেশন করেন, সিলিংয়ে ডেকোরেশন করেন এবং কি অফিসে ডেকোরেশন করেন এবং কি দোকানে ডেকোরেশন করেন সিলিংয়ে, তারা অবশ্যই এই সিলিং ফ্যানটা লাগাতে পারেন নিশ্চিন্তে, এবং কি খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব। দর্শকে দেখেন সাইড ডিজাইন, দেখেন সাইড ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন সাইড ডিজাইনটা কিন্তু ফাঁকা। দর্শকে দেখেন ফাঁকা, এইটা বাতাসটা ঢুকবে, দেখতে বের হবে, ডেলিভারি করবে একেবারে। আর এটা কিন্তু দর্শক এটা কিন্তু সম্পূর্ণ লাইট, এটা সম্পূর্ণ লাইট, এটা কিন্তু সম্পূর্ণটা লাইটটা কিন্তু আপনার 3টা কালার চেঞ্জ হবে, 3 রকম কালার চেঞ্জ হবে, 3 রকম কালার চেঞ্জ, এবং কি কালার হবে সাদা কালার, গোল্ডেন কালার এবং কি অফ হোয়াইট কালার, 3টা কালার চেঞ্জ হবে। এবং কি দর্শকের সাইজটা হবে 14 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ 14 ইঞ্চি, 14 ইঞ্চি সাইজ, এবং কি অরিজিনাল থাইল্যান্ডের শামি ব্র্যান্ড এবারে লাগবে দর্শক, এবারে এরকম লাগবে শামি ব্র্যান্ডের রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান, এবং কি আপনার হাত দিয়ে বন্ধ করার জিনিসটা রিমোট দিয়ে সব কিছু করবেন, যে কোনো জায়গায় লাগাতে পারবেন। অরিজিনাল শামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান খুবই সুন্দর। দর্শক আপনার লাইটের কালারগুলো দেখায় একদম নতুনত্ব, এবং এই বাতাসটা কিন্তু অনেক বাতাস দর্শক, অনেক বাতাস এবং ঠান্ডা বাতাস। এই দেখেন লাইট, দেখেন লাইটের কালার, এই দেখেন দর্শক লাইটের কালারগুলো দেখেন, একটা সাদা কালার, এটা হলো গোল্ডেন কালার দর্শক, 3টা কালার, এটা হলো অফ হোয়াইট কালার, মোট 3টা কালার। এবং দর্শক ফ্যানটা সারি দেন দর্শক, এই ফ্যানটা কিন্তু অনেক বাতাস, এই যে অনেক বাতাস কিন্তু দর্শক, অনেক বাতাস, এবং কি ডানে বামে কিন্তু মুভিং হয়, সুইং হয়। এই যে সুইংটা বন্ধ করে দিতে পারেন, এই যে সুইং বন্ধ করে দিলাম দর্শক, এই যে সুইংটা বন্ধ করে দিলাম। খুবই সুন্দর দর্শক, খুবই সুন্দর নতুনত্ব বক্স সিলিং ফ্যান। যারা দর্শক এটা সুইং বন্ধ করলাম দর্শক, এটা সুইং বন্ধ হয়ে গেছে, গোড়া বন্ধ। আপনি কারো যদি আমি সুইং করতে চান তাহলে এটা কিন্তু দর্শক ঘুরবে, এটা আমার মেশিন রিমোটের মাধ্যমে এটা ঘুরবে, বাতাসটা চারদিকে ছড়াবে দর্শক, দেখেন বাতাসটা চারদিকে ছড়াবে, এবং কি অনেক বাতাস দর্শক, দেখেন কি সুন্দর বাতাস, এবং কি ঠান্ডা এবং শীতল এবং কি বাতাস দর্শক। এবং কি দর্শক আরেকটা কথা বলে কি আপনার বক্সের সাইজটা হবে আপনার 24 ইঞ্চি, এই যে 2 ফিট বাই 2 ফিট, এই মাথা থেকে এই মাথা এই 2 ফিট, মানে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এদিকেও 24 বাই 24। আপনার বক্সের সিলিংয়ের হোলটা করবেন আপনার 24, এবং কি ফ্যানের ভিতরে যে ফ্যানটা ঘুরতে আছে সেটার সাইজ হলো 14 ইঞ্চি সাইজ, আর এটার সাইজ কিন্তু 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, মানে 2 ফিট বাই 2 ফিট সাইজ। এবং কি ধরেন এটা সাইডে কিন্তু লাইট দেখছেন। আরেকটা মডেল হয় সেটা শুধু এই জায়গাটা লাইট, এই জায়গাটা লাইট, এই জায়গাতে আমার বক্স সিলিংয়ের মধ্যে 2টো মডেল হয়, একটা লোকের রিং লাইট আর একটা লোকের 4 লাইট। আপনার দর্শক যেটা ভালো লাগে, আমার এই ভিডিও দেওয়া আছে, ওটার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল শামি ব্র্যান্ডের বক্স লাইটিং আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই শামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়, এবং কি সাউন্ডলেস শব্দবিহীন এই সিলিং ফ্যান, এবং কি অনেক বাতাস এবং কি ঠান্ডা বাতাস, এবং কি লাইটিং সিলিং ফ্যান। 3টা কালার হবে, লাইট চেঞ্জ হয়, 3টা কালার দর্শক। এটা আপনারা আবার দেখাই দিই, 3টা কালার চেঞ্জ হয়। এই দেখেন 3টা কালার লাইট, এই দেখেন একটা কালার, একটা কালার, একটা কালার, 3টা কালার মোট চেঞ্জ হয়, এবং রিমোটের মাধ্যমে সব কিছু রিমোট দিয়ে করবেন একেবারে। এবং অরিজিনাল শামি ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক, এবং কি এটা কমে ধরতে পারবেন আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যা হবে 5 বছরের ফ্রি সার্ভিসিং, 5 বছর।
আর দর্শক আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শকের প্রেশার এক অনলি 5,800 টাকা, মাত্র 5,800 টাকা এবং অরিজিনাল শামি ব্র্যান্ডের 14 ইঞ্চি বক্স সিলিং ফ্যান মাত্র 5,800 টাকায়। দর্শক আমি বিদ্যুৎ দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় 20 ডেলিভারি, কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার মোবাইল নাম্বারটা বলে দেবো আবার, 01773311764, 01988881877 এই নাম্বারে কল করলে অন্য করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।